स्मोकिंग इज इंजुरियस टू हेल्थ, स्मोकिंग कॉजेस कैंसर। धूमपान स्वास्थ्य पक्षे क्षतिकारक, धूमपान कैंसर कारण। सकाल सकाल ইদিকে আয় বটে, তোর সঙ্গে দুদণ্ড কথা পারবো। কত কাজের চাপ, সময় হয় নাই। আয় আয় ইদিকে আসি আসি। বলো, সারাক্ষণ শুধু পূজা কাজ সামনে থাকলে আমার মনে পড়বে গো, তাহা পড়বে গলাই। মস্কটা বন্ধ কর, খবর শুনেছিস? খবর কি বটে? একখান বিড়িতে। শুনিস লাই, গ্রাম পঞ্চায়েত প্রধান মিত্তির বাবু এবছর দুর্গাপুজোয় পালা করবেন বলছিলেন বটে, আমি তোর কথা পেরেছি। এবার তোর একখান পাকা ঘর প্রধানকে বলে আমি করাবো বটে। তুমি তো জানো খুড়া, ওসব পালাটালা এখন আর করিলা কি লাভ? সংসে যে শিল্পীর কদর এ গায়ে কেউ দেয় না। বড় বড় কথা বললে খবে গলাই, প্যাটের ভাত দরকার, গায়ে এখন বস্ত্রও চাই, তার পারল কি আনন্দ আপ্যায়নের কথা ভাববে। তোর পালা তোকে কি দিয়েছে, কি দিয়েছে? সেই তো নদীর মাছ না উঠলে পেটে খাওয়া হইবে গলাই। তবে এবার তোর পালা তোকে দাম দেবে, গ্রামের লোক দেবে, প্রধানও দেবে, এখন পাকা ঘর। বিকেল 5টায় মিটিং আছে চণ্ডী মণ্ডপের মাঠে, আসিস বটে। কত বেলা হলো বল দেখি, নারায়ণ সেবা হয় নাই, চলিলে ভুলিস না কেন? বিকেল 5টা ওই চণ্ডী মণ্ডপের মাঠে, আসিস বটে। ঠিক আছে খুড়ো। শিল্পী বাঁচবে বটে এই গায়ে, সালা।
ওরেও ইসাই এখনো নদীর জলে ঘরে যাবি গাই দিকে যাও গো দিকে যাও নদীতে লাশ ভেসে আইছে দিকে যাও লাশ কই দেখি এ তো মেয়ে ছেলে বটে হ্যাঁ গো হ্যাঁ খবরদার শুনস না শুনলে পুলিশ কেসে ফাঁসবক বটে পড়ানা সে এইভাবে ছেড়ে চলে যাওয়াটা কি উচিত হবে এভাবে থাকলে সত্যি মরে যাবে গো খুড়া মরতে ইচ্ছে মরুক কেউ দেখলি বিপদ নিজে চিন্তা কর কোথাকার কে পুইজোর পুইজোর নিজের ভাবনা ভাব উঠায় পড়ে পুলিশ চল বেশি মায়া দেওয়া পুলিশ না তো চল এই বছর পুজো ভালো হবে মিত্রীবাবু মায়ের ভোগ দশমী নবমী তিথিতে পালা হবে কি বলো সবাই হ্যাঁ তুই কি বলিস এই গ্রামের আমি প্রধান বটে তবুও বিধি বিধান তোমার শেষ কথা হরি মাধবী শেষ কথা বলবে কি রে কি বলিস হাসান আপনি যা বলছেন বটে তবে একটা পালা হবে বটে এবার আমাদের গায়ের মান ইজ্জত ইসাই ভাইয়ের হাতে গায়ে একটা পালা করে দেখিয়ে দাও ওদের আর দেখিয়ে দাও কি ওই গ্রাম থেকে এই গ্রাম কম যায় না বটে সবাই এত উল্লাসে তুই এমন থমেরি গেলি কেন ওই যাই কি ভাবছিস আমি আসছি ওরে ওই যাই যাচ্ছিস করলো রে ইসাই রে এটা কি ইসাই ঠিক করল সবাই যদি গেল এখানেই তো ছিল গেল কোথায় কি করবো এখন নদীতে জোয়ার আসতেছে কিছুই ছিল না এটা আমার মায়ের শাড়ি
গরম গরম সুন হলুদ তো লাগাইলে, ব্যথাটা সেরে যাবে। ভয় লাগে, এখানে কেউ আসবে কি? আমাকে বাসাইলে কেন? এর উত্তর আমার জানা নাই। ঠান্ডা হয়ে যাচ্ছে, পা মেলে বস। কিভাবে মরতে যাচ্ছিলি কেন? ইচ্ছা হয়েছিল তার। ঘর কোথাকে তোর বটে? নাম কি তোর? সে জেনে তোমার লাভ কি? আমি চলে যাচ্ছি। ভয় নাই, আমি তোর কোনো ক্ষতি করবো নাই। বৃষ্টি পড়ছে, ওটা লাগাই নি। এই যে অনেক রাত হয়েছে, খাই এলে? এই যে এই যে শুনে যাও, আমার নাম স্বরলিপি, এই যে না। আমার মা বাপ লাই, বিয়া হয়েছিল, স্বামীটা মাতা, শ্বশুরটা না পালালে খেয়ে ফেলত। অনেক সহ্য করেছি, আল্লাহ। তোর অনেক দুঃখ বুঝি বটে, এখন কি করবি? আমি মেজাত মানুষ চিনি, খুব সোজা সাপটা লোক তুমি। একটু সুস্থ হই, তারপর লয় চলে যাব। যতদিন ইচ্ছে থাকতে পারিস খুন। আমি এখানে থাকলে লোকে মন্দ কথা বলবে। বলবে তা বলুক বটে, সে দেখা যাবে খুন। তোর মতো আমারও কেউ লাই রে। ছোটবেলায় বাপ মা মরে গেলে, তারপর থেকে একা, এই একখান সাল আর আমি। আমার কাঁদারও কেউ নাই, আর হাসারও কেউ নাই। বিয়ে করলে লাই কেন? সেরাম কেউ নাই বা বলতে পারিস, মনের মতো পায় নাই। কথায় কথা বাড়বে, বড় জ্বালা ধরেছে পেটে, খেয়ে। বাইরে বৃষ্টি পড়ছে, আমি কোনো রকমে নিচে পড়ে থাকবো। লা, তুই ওপরে শুয়ে পড়িস, ভরসা করতে পারিস, কোনো ক্ষতি করবো নাই।
আমার কথা শোন সারা, সারা শোন, আমার কথা শোন সারা। হাত সারু শোন সারা শোন, তোর কিচ্ছু হবে গ্লাই, বদনাম হলে আমি হব, তোর কোনো ভয় নাই। আজ খুড়া জেনেছে, কাল গোটা গা জানবে। হাত সারো, আমি তোমার কে? আমি তোকে ভালোবাসি রে সরা, আমি তোকে বিয়া করতে চাই। রঙ্গিলা রে মিসা বলেছো বলি ইসাই ও ইসাই, আরে ও ইসাই সেদিন, আরে ও ইসাই পাত্তা দিবে ক্লাই, পাত্তা দিবে ক্লাই, পাত্তা দিবে ক্লাই কেন? ও তো ভালো ছেলে। তাই নাকি? চলো দেখি ভালো ছেলে কিনা। চলো দেখো খুড়া দেখো। কি দেখবো বটে? বোঝো নাই, এটা কিসের দোকান? জামা কাপড়ের। ওর হাতে একটা ক্যারি ব্যাগ ছিল, তো একখান শাড়ি ছিল, পূজার জন্য হয়তো একখান ব্লাউজ ছিল। ব্লাউজ? মানে মায়া নদী কেমনে যাবি মায়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বায়া, ও নাইয়া রে ওই অষ্ট ইঞ্চি নদীর দিক, হাউস কাটা মাপের ঠিক, চরণ ভুলে যাও না পড়ি দিয়া ও নাইয়া, চরণ ভুলে যাও না পানি দিয়া, মায়া নদী কেমনে যাবে হাইয়া, রঙ্গিলা দেশে নাই আর তো কোনো ভয় লাই, মায়া নদী কেমনে যাবে বায়া। ভাবতে বড় অবাক লাগে রে সরা। আর ভাববে ক্লাই মাঝি, আমি তো তোমার সাথেই আছি। হঠাৎই কোনো এক ঘটনায় জানা যায় স্বরলিপি উগ্রপন্থী, তাই হঠাৎ একদিন সারা তুই পারলাম, ওরা মিথ্যে কথা বলছে, তুই আমার বউ। কথা দিয়েছিলাম মাঝি, যাব ক্লাই, কিন্তু যাকে তুমি নিজের করো হারায় যায়। ফিরে যাও, ফিরে যাও মাঝি, ফিরে যাও। রঙ্গিলা রে Oh, my God.
বড় শখ বউ সাজার, আজ শখ মিটিয়ে দিচ্ছি। নদীর দি হাউস কাটা মাপের ঠিক চরঙ্গুলে যাও না পড়ি দিয়া ও নাইয়া চরঙ্গুলে যাও না পড়ি দিয়া মায়া নদী কেমনে যাবি মায়া রঙ্গিলা দেশে নাইয়া মায়া নদী কেমনে যাবি পায়া মায়া নদী কেমনে যাবি মায়া রঙ্গিলা দেশে মায়া নদী কেমনে যাবি বায়া মায়া নদী কেমনে যাবি মায়া রঙ্গিলা দেশে মায়া মায়া নদী কেমনে যাবি বায়া।